श्री चैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं वन्दे अहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं सग्रजातं सहगन रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगन ललिता श्रीविशाखानितांश्च नमः विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पाश्चात्यदेशतारिणे वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरोतिशे नमः आजानुलम्बितभुजो कनकावदातो सङ्कीर्तनैकपितरो कमलायताक्षो विश्वम्भरो दिजवरो युगधर्मपालो वन्दे जगत्प्रियकरो करुणावतारो हे कृष्ण करुणासिन्ध दीनबन्ध जगत्पति गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तुते तप्तकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिय जय श्री कृष्ण चैतन्य प्रभो नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवाशादि गौरभक्तवृन्द हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये नष्टप्रायश भद्रेषु नित्यं भागवत सेवया भगवतीरुत्तमश्लोके भक्तिर्भवती नैष्ठिकी मुखं करोति वाचलं पङ्गुर्लङ्घयति गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं श्रीगुरुं दिनतारिणं श्रीचैतन्यईश्वरम्
हरे कृष्णा। श्रीमद् भागवत अष्टम स्कंध सतर अध्याय चौबीस थेके अठाश नम्बर श्लोक आमरा पाठ करब। जय श्री श्री राधा माधव की जय, पंचतत्व की जय। आदिते धृष्टतम गर्भम भगवन्तं सनातनम् हिरण्यगर्भ विज्ञायो समीरे गुह्यनामभि। आदिते धृष्टतम गर्भम भगवन्तं सनातनम् हिरण्यगर्भ विज्ञाय समीरे गुह्यनामभि। आदितेर्धृष्टितं गर्भम् भगवन्तं सनातनम् हिरण्यगर्भ विज्ञाय समीरे गुह्य नाम भी। आदिते आदितिर गर्भे धिष्ठितम अधिष्ठित गर्भम गर्भ भगवंतम भगवान के सनातनम जिन नित्य हिरण्यगर्भ ब्रह्मा विज्ञाय ताजेने समीरे स्तप करेछिलेन गृह नामाभि दिव्य नामेर द्वारा। ब्रह्मा जखन बुझते पेरेछिलेन जे भगवान आदितिर गर्भे अधिष्ठित होयेछेन तखन तिनि भगवानेर दिव्य नाम उच्चारण करे तार स्तप करते शुरू करेछिलेन। सकले बोलबेन ब्रह्मा जखन बुझते पेरेछिलेन जे भगवान अदितिर गर्भे अधिष्ठित होयेछेन तखन तिनि भगवानेर दिव्य नाम उच्चारण करे तार स्तप करते शुरू करेछिलेन। पचिस छब्बीस सताश
28। আমরা আগে একশো অনুবাদ রয়েছে আর 27 নম্বর শ্লোকের অল্প তাৎপর্য রয়েছে, ঠিক আছে। 24 নম্বর শ্লোকের তাৎপর্য প্রদান করেছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তাৎপর্য, ভগবান সর্বত্রই বিরাজমান, অন্যান্তরস্থ পরমাণুচয়ন্তরস্তম। তাই কেউ যখন তার দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন, তখন এই সংকীর্তনের ফলে ভগবান আপনা থেকেই প্রসন্ন হন। এমন নয় যে ভগবান অনুপস্থিত রয়েছেন, তিনি সর্বত্র উপস্থিত, এবং ভক্তের দ্বারা ভগবানের দিব্য নাম উচ্চারণ কোনো জড় শব্দ নয়। তাই ভগবান স্বভাবতেই প্রসন্ন হন। ভক্ত জানেন যে ভগবান সর্বত্র উপস্থিত এবং তাঁর পবিত্র নাম কীর্তনের দ্বারাই কেবল তাঁর প্রসন্নতা বিধান করা যায়। এখানে শ্রীমদ্ ভাগবত অষ্টম স্কন্ধের সপ্তদশ অধ্যায়ের 24 শ্লোকের তাৎপর্য সমাপ্ত। পরের শ্লোক 25। শ্রীব্রহ্ম উবাচ জয়রুগায় ভগবান রুক্রম নমস্তুতে নমো ব্রহ্ম দেবায় ত্রিগুণায় নমো নমঃ। ব্রহ্মা বললেন, হে ভগবান, আপনার জয় হোক। আপনার কার্যকলাপ অসাধারণ এবং সকলেই আপনার মহিমা কীর্তন করে। হে ব্রহ্মণ্যদেব, হে ত্রিগুণাধীশ, আমি আপনাকে বারবার আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নমস্তে পৃষ্ণিগর্ভায় বেদগর্ভায় বেধসে ত্রিনভায় ত্রিপৃষ্ঠায় শিপিবিষ্টায় বিষ্ণবে। সমস্ত জীবের হৃদয়ে যিনি অন্তর্যামী রূপে প্রবিষ্ট হয়েছেন, যিনি সর্বব্যাপ্ত ভগবান শ্রীবিষ্ণুকে, সেই সর্বব্যাপ্ত ভগবান শ্রীবিষ্ণুকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ত্রিভুবন তার নাভিতে বিরাজ করে, তবু তিনি ত্রিভুবনের অতীত। পূর্বে আপনি কৃষ্ণের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। হে পরম স্রষ্টা, যাকে কেবল বৈদিক শব্দের মাধ্যমেই, বৈদিক শাস্ত্রের মাধ্যমেই হৃদয়ঙ্গম করা যায়, সেই আপনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তমাদিরন্ত ভুবনস্য মধ্যম অনন্ত শক্তিং পুরুষম যমাহু কালো ভবানাক্ষিপ্তিত শিয় বিশ্বম স্ত্রোত স্তোত্র যথান্ত পতিতম গভীরম। হে ভগবান, আপনি ত্রিভুবনের আদি, মধ্য এবং অন্ত। বেদে আপনি অনন্ত শক্তির উৎস পরমেশ্বর ভগবান রূপে পূজিত। হে প্রভু, গভীর স্রোত যেমন তৃণ পল্লব আদি আকর্ষণ করে, তেমনি আপনি কালরূপে এই জগতের সকলকে আকর্ষণ করেন। তাৎপর্য, কালকে কখনো কখনো কালস্রোত অর্থাৎ কালস্রোত বলে বর্ণনা করা হয়। এই জড়জগতে সব কিছুই কালের অধীন এবং ভগবানের প্রতিনিধি এই কালের স্রোতে সব কিছু প্রবাহিত হচ্ছে। তং বৈ প্রজানম স্থিরজঙ্গমানম প্রজাপতি নামসি শম্ভ বিষ্ণু দিবৌকসং দেব দিবশ্চুত্তনম পরায়ণং নৌরিব মজ্জতোপসু। হে ভগবান, আপনি স্থাবর অথবা জঙ্গম, সমস্ত জীবের আদি জনক, আপনি প্রজাপতিতে জনক। হে প্রভু,
নৌকা যেমন জলমগ্ন ব্যক্তির একমাত্র ভরসা, তেমনি আপনি স্বর্গভ্রষ্ট দেবতাদের একমাত্র আশ্রয়। ইতি শ্রীমদ্ভাগবতের অষ্টম স্কন্ধের ভগবানের অদিতির পুত্রত্ব স্বীকার নামক সপ্তদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। অদিতে অধিষ্ঠিতম গর্ভম ভগবন্তং সনাতনম হিরণ্যগর্ভ বিজ্ঞায় সমীড়ে গৃহ নামভি। ব্রহ্মা যখন বুঝতে পেরেছিলেন যে ভগবান অদিতির গর্ভে অধিষ্ঠিত হয়েছেন, তখন তিনি ভগবানের দিব্য নাম উচ্চারণ করে তাঁর স্তব করতে শুরু করেছিলেন। ২৫ থেকে ২৮ শ্লোক হচ্ছে ব্রহ্মা কর্তৃক ভগবানের দিব্য স্তব। দেবমাতা অদিতি পুত্র লাভের জন্য তার স্বামী মহর্ষি কশ্যপের নির্দেশ অনুসারে পয়ব্রত অনুষ্ঠান করেছিলেন। সেই পয়ব্রত অনুষ্ঠানে প্রসন্ন হয়ে সনাতন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু তিনি দেবতীর সম্মুখে উপস্থিত হয়েছিলেন এবং দেবতী অদিতি দেবী তিনি ভগবানের প্রসন্নতা বিধানের জন্য দিব্য স্তব করেছিলেন এবং তাকে পুত্ররূপে লাভ করবার ইচ্ছা পোষণ করেছিলেন। তাই ভগবান তাঁর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাঁর মনোবাসনা পূর্ণ করেছিলেন, তাই তিনি অদিতির গর্ভে প্রবেশ করেছিলেন। গতকাল আলোচনা হয়েছে যে ভগবান সর্বত্রই রয়েছেন, কিন্তু সাধারণ স্ত্রী পুরুষের মিলনের ফলে আমরা অনেকে মনে করি সন্তান উৎপন্ন হয়, তাও নয়। অনেকেই বিবাহ করে কিন্তু সন্তান লাভ করতে পারে না, যদিও সন্তান লাভের জন্যই বিবাহ করা উচিত, অন্য কোনো উদ্দেশ্য নয়। পুত্রার্থে কিরতে ভার্যাত পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্র লাভের জন্যই ভার্যাগ্রহণ এবং পুত্রপ্রাপ্তি, কেন না পরলোকে যাতে সে ভগবানের প্রসাদ দিয়ে তাকে উদ্ধার করতে পারে। এই জন্য পুত্র পুত্রত্রায়েতিতে পুত্র। এইখানে ভগবানকে অদিতি দেবী পুত্ররূপে প্রাপ্ত হওয়ার ইচ্ছা করেছেন, কেন করেছিলেন না দেবতারা স্বর্গচ্যুত হয়ে গেছেন, তাই অদিতি দেবী মহর্ষি কশ্যপের কাছে পুত্র লাভ করতে চেয়েছিলেন, এমন একজন পুত্র যে তাঁর অর্থাৎ অদিতি দেবীর যে অন্যান্য পুত্রদের যারা স্বর্গচ্যুত হয়েছেন তাঁদের পুনরায় আবার স্বর্গে স্থাপন করতে পারেন। তো মহর্ষি কশ্যপ তখন এমন একটি ব্রত বিধান দিয়েছিলেন যার মাধ্যমে সম্পূর্ণরূপে কৃষ্ণ চেতনা বা ভগবত চেতনায় থাকা সম্ভব হয়। এটাই হচ্ছে গর্ভাধান সংস্কারের পূর্ব অবস্থা, গর্ভাধান সংস্কার। যখন স্বামী স্ত্রী উভয়ে পুত্র বা সন্তান লাভের জন্য ইচ্ছা পোষণ করবেন, তখন তার পূর্বের কী পরিস্থিতি থাকা দরকার,
কিরকম পরিবেশ, কিরকম শারীরিক মানসিক চিন্তাধারা আচরণ, সেটি এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। ইনারা সকলকে শিক্ষা দিচ্ছেন আদর্শ গৃহস্থের কি করণীয়। শ্রীল প্রভুপাদ বলেছেন অনেক তাৎপর্যে, এই গর্ভাধান সংস্কার সম্বন্ধে প্রভুপাদ অনেক গুরুত্ব আরোপ করেছেন, কেননা এর ফলেই আদর্শ গৃহস্থ এই জগতে আদর্শ সুসন্তান প্রদান করতে পারে, যারা জগতের মঙ্গল করবেন। এই জন্যে গৃহস্থদের উপর একটি বিশেষ দায়িত্ব রয়েছে, সেটি হচ্ছে জগৎকে, জগতের কল্যাণের জন্য আদর্শ সুসন্তান প্রদান করা। শুধুমাত্র নিজের নয়, সমগ্র বিশ্বের কল্যাণের জন্যই তাদের মনোভাব থাকা প্রয়োজন, এটাই ছিল প্রভুপাদের মনোভাব। শ্রীল ভক্তিমেধ ঠাকুর যখন পুরীতে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে সেবা করছিলেন, তখন তিনি শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেছিলেন যে এমন একজন আমি পুত্র লাভ করতে চাই যে সমগ্র বিশ্বে তোমার নাম প্রচার করবে। তো আদর্শ পিতা, আদর্শ মাতা ভগবতী দেবী, সেই ভগবতী দেবীকে আশ্রয় করে ভক্তিমেধ ঠাকুরের পুত্র পুরীতেই জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে বিমলা প্রসাদ। পরবর্তীতে উনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, এবং তিনি সমগ্র বিশ্বে এই কৃষ্ণ ভাবনামৃত প্রচারের মূল কেন্দ্র, তিনি সমগ্র বিশ্বে প্রচার করবার জন্য তাঁর শিষ্যবর্গকে পাঠিয়েছিলেন, এবং তাদের মধ্যে অন্যতম শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি শ্রীমন মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, এই ভবিষ্যৎবাণীকে তার গুরুদেবের ইচ্ছাকে বাস্তবায়িত করেছেন। তো অদিতি দেবীর গর্ভে ভগবান অধিষ্ঠিত হয়ে গেছেন। ভগবান সর্বদাই ত্রিগুণাতীত, বর্ণনা করছেন ব্রহ্মা আপনি হচ্ছেন ত্রিগুণাধীশ, শুধুমাত্র ত্রিগুণাতীত নন, আপনি ত্রিগুণাধীশ। অনেকেই ত্রিগুণাতীত আছে, মাংচ্য অব্যভিচারের ন ভক্তি যোগে ন সেবতে স গুণান সমতিতৈতান ব্রহ্মভুয়ায় অকল্পতে, যে আমার ভক্তিযোগ অব্যভিচারী অপ্রতিহতা ভক্তিযোগ অনুশীলন করেন, তার সেই ভক্তিযোগের মাধ্যমে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হন। অর্থাৎ ব্রহ্মভূত স্তর মানে ত্রিগুণাতীত স্তর। তো অনেকে ত্রিগুণাতীত স্তরে হতে পারেন, কিন্তু কেউ ত্রিগুণাধীশ নন। ব্রহ্মা, শিব, এনারাও ত্রিগুণাতীত, বা যে সমস্ত দ্বাদশ মহাজন স্বয়ম্ভূ নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির যমরাজ, এই মূল দ্বাদশ মহাজন এবং তাদের অনুগত যারা মহাজন রয়েছেন তারা সকলেই হচ্ছেন ত্রিগুণাতীত, কিন্তু ভগবান তিনি হচ্ছেন ত্রিগুণাধীশ। তিনি ত্রিগুণকে নিয়ন্ত্রণ করেন, ত্রিগুণাতীত, দৈবী হেষা গুণময়ী মম মায়া দূরত্বায়া, এই ত্রিগুণাত্মিকা যে মায়া, দৈবী মায়া, তাকে অতিক্রম করা অসাধ্য, দূরতিক্রমণীয়া,
কিন্তু একটাই উপায় ভগবান বলছেন, মাম, একমাত্র মাম এব প্রপদ্যন্তে, আমার এব মানে নিশ্চিত, অন্য কোনো কারণ নয়, শুধু একমাত্র আমার চরণে যদি কেউ শরণাগত হয়, প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে, জয় রাধা মাধব, শ্রীমন মহাপ্রভু কি, পঞ্চতত্ত্ব কি, ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ কি, তো ভগবানের চরণে শরণাগত হওয়ার মাধ্যমেই একমাত্র মায়া থেকে মুক্ত হওয়া যায়, এটাই হচ্ছে উপায়। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে এই যে ত্রিগুণাত্মিকা মায়া, এই মায়াকে অতিক্রম করতে গেলে মায়াদেবীর চরণেই তো শরণাগত হতে হয়, তাহলে তো মায়াদেবী তাকে মুক্ত করে দেবেন, তাই না? না না, মায়াদেবী দুর্গাদেবী তিনি ভগবানের ইচ্ছায় কার্য করেন, মায়াধ্যক্ষণ প্রকৃতি সুয়েতেশ চরাচরম, আমার অধ্যক্ষতায় প্রকৃতি চরাচর সবকিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তির একা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা, ইচ্ছানুরূপম অপি যস্য চেষ্টতে সা, সা মানে দুর্গাদেবী, ইচ্ছানুরূপম অপি চেষ্টা, যার ইচ্ছা অনুসারে চেষ্টা করেন, সেই গোবিন্দ আদি পুরুষম তমহং ভজামি, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি, ব্রহ্মা বলছেন। অর্থাৎ ভগবানের ইচ্ছা অনুসারে মায়াদেবী কার্য করেন, মায়া তার নিজের ইচ্ছা অনুসারে কার্য করতে পারেন না। এই জন্যে ভগবানের চরণে শরণাগত হলেই একমাত্র এই ত্রিগুণাত্মিকা মায়া থেকে মুক্ত হওয়া যায়। ভগবান যদিও তিনি গর্ভে রয়েছেন, সকলে বুঝতে পাচ্ছেন না, কারা বুঝতে পারেন না? যারা ভগবানের ভক্ত, ব্রহ্মা আদি যে সমস্ত মহান ভক্তগণ রয়েছেন তারা জানেন, তাদের কাছে ভগবান নিজেকে প্রকাশ করেন। কখন প্রকাশ করেন? না, কেউ যখন ভগবানের নাম আশ্রয় করেন। হিরণ্যগর্ভ বিজ্ঞায় সমীরে গৃহনামভি, এই হিরণ্যগর্ভ অর্থাৎ ব্রহ্মা তিনি বুঝতে পেরেছিলেন যে ভগবান এখানে অধিষ্ঠিত রয়েছেন, তা বুঝতে পেরে ভগবানের নাম সংকীর্তন তিনি করেছিলেন। তো যে নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভগবানের নাম কীর্তন করা, আর সংকীর্তন করা। সংকীর্তন শব্দের দুটো অর্থ, একটা হচ্ছে সম্যক রূপে কীর্তন, আর একটা সমবেতভাবে উচ্চস্বরে কীর্তন, সংকীর্তন। তো ভগবান যদিও সর্বত্র রয়েছেন, তবুও তিনি আবার বিশেষ স্থানেও রয়েছেন। হ্যাঁ, এরকম অনেকে বলে, তাহলে ভগবান যদি সর্বত্র রয়েছেন তাহলে মন্দিরে পূজা করার কি দরকার? হ্যাঁ, আলাদা করে, তাহলে ভগবান যদি সর্বত্রই রয়েছেন তাহলে মন্দিরে কেন থাকবেন না তিনি? তাহলে মন্দিরটা বাদ দিয়ে আর সব জায়গায় আছেন নাকি? মানে উনাদের এতে একটা ঈর্ষাপরায়ণ কথাবার্তা, বা ভগবানের পূজা, ভগবানের কর্তৃত্ব স্বীকার না করা, ভগবানের চরণে নিজেকে নিবেদন না করার, এ হচ্ছে মন্তব্য। হ্যাঁ, ভগবান সর্বত্র রয়েছেন, কিন্তু আমরা কি সেটা বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি না।
তাই ভগবান অর্চা অবতার রূপে আবির্ভূত হয়েছেন। অর্চা বিগ্রহ, ভগবানের অনেক অবতার রয়েছেন, তার মধ্যে একটা অবতার হচ্ছে অর্চা অবতার। যেমন কলিযুগে নামবে না, কলিযুগে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। কলিকালের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, কৃষ্ণ নামরূপে অবতার অবতরণ করেছেন। নাম হইতে হয় সর্ব জগৎ নিস্তার, নাম থেকেই সমস্ত জগতের নিস্তার হবে। তাই নাম শুধুমাত্র যে কলিযুগে আমরা খুব অধঃপতিত, আমাদের আর কোনো গতি নেই, এই জন্য শুধু আমরা নাম করব তা নয়। আমরা দেখছি যে সকলেই ব্রহ্মা থেকে মহাদেব কি সমস্ত দেবতা ঋষি মুনি যোগী যারা সকলে ভগবানের ভক্ত, যারা সকলেই তারা ভগবানের নামাশ্রয় করেছেন। কারণ নাম, তারপরে রূপ, নাম রূপ গুণ, এভাবে ধীরে ধীরে, তারপরে লীলা। লীলা অনেক দেরি আছে, অনেকে ভগবানের নাম করবার সময় ভগবানের রূপের ধ্যান করেন। তো এটা অনেকে করে, কিন্তু কি হয় না, রূপটা তাদের কাছে থাকে না, তারপরে ভগবানের রূপ চিন্তা করতে করতে অন্য রূপে চলে যায়। ভগবানের লীলা চিন্তা করছে, ভগবান গোচারণে গিয়েছেন, গোচারণে তারপরে নিজের গোচারণ শুরু হলো, তারপরে গরু হারিয়ে গেল, তারপরে নিজেই হারিয়ে গেল, তার স্থিতিটা যে কোথায় সে নিজেই হারিয়ে ফেলে। এই জন্যে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর, শ্রী প্রভুপাদ, আচার্যগণ বর্ণনা করছেন যে নাম তো স্বয়ং ভগবান। আমি যদি নামকে বাদ দিয়ে আলাদা করে, নামটা ঠিক নয়, রূপটা আমার জন্য ঠিক আছে, তার মানে আমি নামের সঙ্গে রূপের পার্থক্য দেখছি। এটাই দ্বিতীয় নাম অপরাধ। শ্রী জীব গোস্বামী পাদ তিনি টিকাতে বলছেন যে ভগবানের নাম রূপ গুণ লীলা ইত্যাদিকে আলাদা মনে করা ভগবানের থেকে, সেটাই হচ্ছে দ্বিতীয় নাম অপরাধ। না, নামই স্বয়ং ভগবান। এই জন্যে নাম রূপে, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, তিনি নাম রূপে অবতরণ করেছেন, সে নামের উপরেই ধ্যান দিতে হবে, সেই শব্দ, এই শব্দের উপরে বাস শোনা, শুনে শুনে ভগবানের নাম করা বা নামের চিন্তা করা। তো এখানে ব্রহ্মাজি তিনি যখন অদিতির গর্ভে অধিষ্ঠিত হলেন, তখন ভগবানের দিব্য নাম উচ্চারণ করে তাঁর স্তব করেছিলেন। এখানে প্রভুপাদের তাৎপর্য, বৈশিষ্ট্য আমাদের জন্যে, যেমন অদিতি দেবী প্রথম ভগবানকে যখন দর্শন করলেন, তিনি স্তব করতে পারেননি, তিনি এতটাই অভিভূত হয়ে গেছেন ভগবানকে দর্শন করে, তার চোখ দিয়ে অশ্রু প্রেমাশ্রু নির্গত হচ্ছে, তিনি নিজেকে স্থির, তার কম্প হচ্ছে, বুঝে উঠতে পারছেন না কী করবেন। তো ভগবানের কৃপায় ভগবানকে স্তব করা যায়, ভগবানের কৃপায় ভগবানের কথা শ্রবণ করা যায়, ভগবানের কৃপায় ভগবানের কথা কীর্তন করা যায়, আর না হলে ভগবানের কথা শুনতে শুনতেই ব্যাস ঘুম চলে আসে, ভগবানের কথা বলতে বলতে অন্য মনস্ক হয়ে যায়, সব কিছু ভগবানের কৃপা ছাড়া ভগবানকে আমরা জানতে পারি না।
ভগবানকে জানার একমাত্র উপায় হচ্ছে ভগবানের চরণে শরণাগত হওয়া, তা নয়, তার থেকেও আরেকটা উন্নত পন্থা হচ্ছে ভগবানের ভক্তের চরণে শরণাগত হওয়া। হ্যাঁ, ভক্তের কৃপাতেই ভগবানকে লাভ করা সম্ভব, এটা খুব সহজ সরল উপায়। কেউ যদি ভগবানকে, ভক্তকে বাদ দিয়ে ভগবানকে আরাধনা করতে চায়, তাহলে সে পেতেও পারে নাও পেতে পারে, সিদ্ধি হবে কি সিদ্ধি হবে না কোনো নিশ্চয়তা নেই। কিন্তু কেউ যদি ভক্তের চরণে আশ্রয় গ্রহণ করে তার নির্দেশ অনুসারে ভগবানের আরাধনা করেন, তাহলে তার সিদ্ধি অনিবার্য। এটাই হচ্ছে সমস্ত শাস্ত্রের এবং মহাজন কর্তৃক স্বীকৃত পন্থা। তো প্রভুপাদ এখানে বলছেন যে আমরা ভগবান উপস্থিতি কিভাবে অনুভব করব, ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান আমাদের জিহ্বায় নৃত্য করছে, ভগবান আমাদের কর্ণের মাধ্যমে আমাদের হৃদয়ে প্রবেশ করছে, আর ভগবান হচ্ছেন উরুক্রম। এখানে ভগবান উরুক্রম, যার কার্যকলাপ অত্যন্ত মহিমান্বিত, বা যা বিক্রম বা ত্রিবিক্রম বলা হয়। ভগবান যখন জিহ্বায় বা কর্ণের মাধ্যমে যখন আমাদের হৃদয়ে প্রবেশ করে, তখন তার যে বিক্রম, সেই বিক্রমের মাধ্যমে কাম ক্রোধ লোভ মোহ মাশ্চর্য সব সব দূরে পালিয়ে যায়, ভগবান আসছে। শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধে বর্ণনা করা রয়েছে যে নিচের যে সাতটা লোক রয়েছে, অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল পাতাল, এখানে সূর্যের আলো যায় না, ওখানে সাপেদের মনিতে ওটা আলোকিত হয়, আর ওটাকে বলা হয় বিল স্বর্গ। স্বর্গের থেকেও ওইখানে বেশি জড়সুখ ভোগের ব্যবস্থা রয়েছে, ওদের কোনো পরোয়া নয় কাকু, কালের কোনো নাকি, সূর্য যেহেতু ওখানে প্রবেশ করে না তো কালের নাকি প্রভাব নেই, কালের প্রভাব নেই মানে কাল তো এখানে আছে, তারপরে শ্লোকে ভগবান বলছে, মানে ওরা সেটা বুঝতেই পারে না। কিন্তু একটা ভয় আছে, কোনো ভয় নেই কিন্তু একটা ভয় আছে, এরকম কোনো চিন্তা নেই আপনার, একটা চিন্তা আছে। কি ভয়? সুদর্শন চক্রের ভয়, মাঝে মাঝে এই সুদর্শন চক্র ওখানে গিয়ে হানা দেয়, আর সকলেই ভয় পেয়ে যায়। পাঞ্চজনের যে নাদ, তাতে অসুর প্রতিনিধিদের সব গর্ভপাত হয়ে যায়, আর পাঞ্চজনের নাচ শুনে কাদের হৃদয় একদম উদ্বেলিত হয়েছিল? হ্যাঁ, যারা পাণ্ডব পক্ষ, ধর্মের পক্ষ অবলম্বন করেছে তাদের হৃদয় আনন্দে উদ্বেলিত হয়েছিল, আর যারা অধর্মের পক্ষ অবলম্বন করেছে তাদের হৃদয় কম্প, হৃদকম্প শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে, ধুক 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 শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে ব্যাপার, যখনই ভগবান প্রবেশ করেন তখন এই যে সমস্ত কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, ওরা আর থাকতে পারে না, স্বাভাবিকভাবে চলে যায়, তারপরে ব্যাস ভগবানকে ভুলে গেলাম, ভগবান আর নেই, সঙ্গে সঙ্গে ওরা এসে উপস্থিত হয়ে গেল। এইটাই চলছে, আর এটাই হচ্ছে সাধনা। জপ করার সময়, ভগবানের কথা শ্রবণ করার সময়, ভগবানের কথা কীর্তন করার সময়, ভগবানকে স্মরণ করার সময় অনেক রকমের সব কিছু উপস্থিত হয়ে যায়, কিন্তু কি করতে হবে? আদরাত অন্যদিনম, আদরের সঙ্গে এবং প্রতিদিন নিত্য ভগবানের নাম গ্রহণ করতে হবে।
তাহলেই ভগবানের নামের কৃপাতে, নামের শক্তিতে এই সমস্ত অভদ্র রাশি দূরীভূত হবে। তাই এখানে ভগবানকে ব্রহ্মাজি তিনি বলছেন উরুক্রম, আপনি ব্রহ্মণ্য দেব, ব্রহ্মণ্য সংস্কৃতি, অর্থাৎ যারা ব্রাহ্মণ বৈষ্ণব যারা সত্যগুণে রয়েছেন, তো ব্রাহ্মণ ব্রাহ্মণ সংস্কৃতি মানে ভগবানের সেবা পূজা শ্রবণ কীর্তন ইত্যাদি, এটাই হচ্ছে ব্রাহ্মণ সংস্কৃতি। ব্রাহ্মণকে না যিনি ব্রহ্ম জানেন, ভগবানকে জানেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ, আর যে জানে না সে হচ্ছে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করলেও সে শূদ্র। শুধু জন্ম দ্বারাই ব্রাহ্মণ হওয়া যায় না, এটা হচ্ছে কর্ম গুণ, চাতুর্বর্ণ মায়া সিস্টেম গুণ কর্ম বিভাগ। ভগবান ঋষভ দেবের 100 পুত্র, তার মধ্যে 81 জন হয়ে গেলেন ব্রাহ্মণ, 10 জন ক্ষত্রিয় আর 9 জন মহাভাগবত ত্রিগুণাতীত স্তর তারা লাভ করেছিলেন, শ্রীমদ ভাগবতের মহান প্রচারক নবযোগেন্দ্র। একই বাবার সন্তান কিন্তু তাদের গুণ এবং কর্ম অনুসারে কার্যকলাপ আলাদা, বর্ণ আলাদা, এটাই হচ্ছে যথার্থ স্থিতি। তো আপনি ব্রহ্মণ্য দেব, আপনি ত্রিগুণাধীশ, এরকম নয় যে আপনি গুণের দ্বারা প্রভাবিত হয়ে, যেটা মায়াবাদীরা বলে যে ব্রহ্ম হচ্ছেন নিরাকার, এবং এই যে আমরা সাকার রূপ দেখছি এটা ব্রহ্মের, ব্রহ্ম গুণকে স্বীকার করে শরীর ধারণ করে এখানে উপস্থিত হয়েছে। প্রকৃতপক্ষে ব্রহ্ম হচ্ছে নিরাকার, নির্গুণ, নির্বিশেষ, সনাতন, কিন্তু যখন সাকার বা সগুণ ব্রহ্ম, উনি হচ্ছে নির্গুণ ব্রহ্ম, আর এই যে দেখছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা সব সগুণ ব্রহ্ম, গুণাবতার। এই হচ্ছে মহাপ্রভু বা সমস্ত শাস্ত্রের নিন্দা করছেন, মহাপ্রভু বলছেন এটা মায়াবাদী কৃষ্ণ অপরাধী। কেন না, কৃষ্ণের যে দিব্য স্বরূপ, চিন্ময় রূপ, সেই চিন্ময় রূপে তারা জড় ভাবনা করছে, তার রূপটাকে জড় বলে মনে করছে, এই জন্যে এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। এই জন্য মায়াবাদীদের সঙ্গ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যারা ভক্ত হতে চায়। আপনি সমস্ত জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে প্রবিষ্ট হয়েছেন, সর্বব্যাপ্ত ভগবান শ্রীবিষ্ণুকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ত্রিভুবন তার নামিতে বিরাজ করে, তবু তিনি ত্রিভুবনের অতীত, ভগবানের নাভি কমল থেকে একটা পদ্ম উঠল, আর এই পদ্মের মধ্যেই ত্রিভুবন, পদ্মের যে নাল সেখানেই ত্রিভুবন বিরাজ করছে। আচ্ছা, ভগবান এই ত্রিভুবনের অতীত, তিনি ব্রহ্মাণ্ডের মধ্যে আছেন কিন্তু আবার ব্রহ্মাণ্ড থেকে বাইরেও আছেন। হ্যাঁ, অন্ডান্তরস্থ পরমাণু চায়ন্তরস্থ, অন্ডের মধ্যে আছেন ব্রহ্মাণ্ডের মধ্যে, আবার তিনি পরমাণুর মধ্যে আছেন, সমস্ত জীবের হৃদয়ের মধ্যে আছেন, আবার তিনি ব্রহ্মাণ্ডের বাইরে আছেন, আবার তার নিত্য ধামে তিনি রয়েছেন। নটা পর্যন্ত এখানে টাইম লেখা আছে। হ্যাঁ, তার ঠিক আছে, অনুবাদ আমি পড়ে দিই। আপনি ত্রিভুবনে আদি, মধ্য এবং অন্ত সব জায়গায় অবস্থান করছেন। বেদে আপনি অনন্ত শক্তি উৎস পরমেশ্বর ভগবান রূপে পূজিত। আপনি বেদে সর্বত্রই আপনাকে ঘোষণা করছে যে আপনি হচ্ছেন সকলের আরাধ্য। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার কাল, এই কালের প্রভাবে আপনি সকলকে সংহার করেন। কালের এমনই একটা প্রভাব
যে কি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এসব কোনো বিচার নেই, সকলকেই কাল গ্রাস করে নেয়। তার জন্য ব্রহ্ম হত্যা বা এই হত্যা কোনো পাপ লাগে না, কাল হচ্ছে কার অধীন, কাল সকলকে অধীনে করে রয়েছে কিন্তু কাল হচ্ছে ভগবানের অধীন। হে ভগবান, তাই ভগবান তিনি যে দেব অদিতির গর্ভে আবির্ভূত হয়েছেন কালের প্রভাবে নয়, এটাই বোঝাতে চাচ্ছেন ব্রহ্মা, যে কাল সকলকে নিয়ন্ত্রণ করেন কিন্তু আপনি কালকে নিয়ন্ত্রণ করছেন, আপনি স্থাবর এবং জঙ্গম সমস্ত প্রাণীদের বা জীবেদের আদি জনক, আপনি প্রজাপতিদেরও জনক। হে প্রভু, নৌকা যেমন জলমগ্ন ব্যক্তির একমাত্র ভরসা, তাই আপনি সমস্ত স্বর্গভ্রষ্ট দেবতাদের একমাত্র ভরসা। দিব অচ্যুতানাম, অচ্যুত ভগবানের এক নাম অচ্যুত, যারা ভগবানের চরণে শরণাগত হয় তারাও সকলে হচ্ছে অচ্যুত গোত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি, রাধা মাধব কি, পঞ্চতত্ত্ব কি, ভগবান নৃসিংহদেব কি, জয় ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে।